আজকের রেসিপি হলো ক্যাপসিকাম চিকেন। মায়ের ঘরোয়া রান্নায় সকলকে স্বাগত। প্রথমে চিকেন ভালোভাবে ধুয়ে নিন। এবার এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন। এবার এতে কিছুটা নুন দিয়ে দিন। এবার কিছুটা রসুন বাটা দিয়ে দিন, কিছুটা লেবুর রস দিয়ে দিন। এবার এতে টক দই দিয়ে দিন 3 থেকে 4 টেবিল চামচের মতো। এবার এটা ভালোভাবে মাখিয়ে নিন। এটা মাখানোর পর 1 ঘন্টা মতো ম্যারিনেটের জন্য রেখে দিন। এবার কড়াইতে সরষের তেল দিয়ে এটিকে ভালোভাবে ভাজুন। ঢাকনা চাপা দিন, আবার ভাজুন। এভাবে মোট 20 মিনিটের মতো ভাজুন। এবার এতে আবার কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন। এবার আদা বাটা দিয়ে দিন, আবারও নাড়ুন। এবার পুদিনা পাতা বাটা দিয়ে দিন। এবার কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিন, আবারও নাড়তে থাকুন। কিছুক্ষণ নাড়ার পর এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, আবারও কষান। এবার ধনেপাতা বাটা দিয়ে দিন, কাঁচা লঙ্কা দিয়ে দিন, আবারও ভালোভাবে কষান। এবার ক্যাপসিকামগুলো দিয়ে আবারও কষতে থাকুন। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছুটা জল দিয়ে ঢাকনা দেবেন। তারপর আবারও নাড়তে থাকুন। সিদ্ধ হয়ে এলে এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিন। এটি শুকিয়ে এলে একেবারে রেডি। তৈরি হয়ে গেল ক্যাপসিকাম চিকেন। এটি গরম গরম ভাত বা রুটির সাথে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন।